আসসালামু আলাইকুম। আপনি কি জানেন 1 কাপ তুলসী চা আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ করে দিতে পারে? এই ছোট্ট সবুজ পাতাগুলো শুধু গাছ না, এটা এক প্রাকৃতিক ঔষধ। তুলসী চা বানানো খুবই সহজ। তাজা তুলসী পাতা, 1 কাপ পানি, সামান্য আদা এবং মধু। আর আমি এখানে অ্যাড করব গোলমরিচের গুঁড়া। এতে করে ঠান্ডা, কাশি, অনেক রোগবালাই থেকে মুক্তি পাওয়া যাবে। আমি আদা এবং তুলসী পাতাকে সামান্য থেতলে নিয়ে গরম ফুটন্ত পানিতে দিয়ে দিব। 4 থেকে 5 মিনিটের মতো সেদ্ধ হওয়ার পরে আমি এখানে গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি এবং আমি মধু দিয়ে চাটা বানাচ্ছি। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন অথবা সুগারটা সম্পূর্ণ অ্যাভয়েড করতে পারেন। এবারে ফুটন্ত পানিতে চা পাতা দিয়ে নামিয়ে নিব। তুলসী চা ইমিউনিটি বাড়ায়, ঠান্ডা কাশি কমায়, স্ট্রেস দূর করে, ওজন কমাতে সাহায্য করে, স্কিনটাকে ভালো রাখে। দিনে 1 কাপ তুলসী চা মানেই অনেক রোগবালাই থেকে মুক্তি। আপনারাও বাসায় বানাবেন। এটা খেতে যেমন ভালো এবং হেলথ কনশাস যারা তাদের জন্য এটা একটা সুপার ড্রিঙ্ক। ধন্যবাদ সবাইকে।